পিসি এর আরেকটা আপডেট এসে পড়ছে। এটা হচ্ছে Corsair AF120 রেড এডিশন কোয়াইটার ফ্যান। এটা অবশ্য ডাবল প্যাকের বান্ডেল, যদি আমার একটি রাখবেন এতে, আরেকটা যে বিমনের পিসিতে 1500 RPM, মগর আবার হাই এয়ার ফ্লো, লো নয়েজ। যদি এটা নয়েজের লেগে কিনা, কারণ হচ্ছে যে পিসি নিজে যথেষ্ট সাউন্ড করে আমারটা আর কি। তো দেখা যায় কিছু যদি নয়েজ মিনিমাইজ করা যায় প্লাস এয়ার ফ্লো বাড়ানো যায়। 1500 RPM অবশ্য বেশি না, এটা অবশ্য বর্তমানে আমার পিসির সবচেয়ে কম RPM এর ফ্যান, বাকি সব করে 2000 এর উপরে। I would rather just cut it out. Yep, that should do it. Alright, yep, I made a mistake. Who cares? There you are. কেবল যথেষ্ট লম্বাই আছে, অবশ্য লম্বা কেবল দরকার ছিল। এটা হচ্ছে 3 পিনের কেবল। There you can see. এখানে একটা লাইট আছে, আর আচ্ছা 4 কোণাতেই 4টা লাইট আছে। অলরাইট, এটা গেল একটা। এটা অবশ্য সেমি, সো এটা বেশি কিছু দেখার নেই। এটা হচ্ছে এখন ফিট করার এক কথা। আর কি আছে এর ভিতরে? Yep, of course. Screw. Anything else? কি আজব প্যাকেজিং করছে ভিতরে। And another 4 screw. অবশ্যই। Nothing else. Warranty check and defects. Our good comes with warranty that cannot be executed. Shit, girl, what the? Taiwan. I'm from Taiwan. Not bad. এটা অবশ্য আরও কালারে পাওয়া যায়, ব্লু, হোয়াইট, পার্পল। পার্পল কোন হয় কিনে আপাতত একটা ফ্যান লাগায় দেখা যাক কোনটা লাগানো যায়। Let's randomize. Alright, একটা লাগানো। এটা হচ্ছে 120 মিলিমিটারের ফ্যান, আর চড়া হচ্ছে 25 মিলিমিটার। I'm really happy with the cable. It's pretty damn long. I think this is good for any motherboard. সব motherboard এটা ক্যাচ করতে পারবো। Alright, ইনস্টলেশনে যাওয়া যাক। আমি অবশ্যই এটাতে এক্সস্ট ফ্যান হিসেবে ইউজ করবো। সো এই ফ্যানটা বসবে এভাবে, আমি হচ্ছে যে ফ্যানের এই সাইডটা যেদিকে থাকে বাতাসটা ওই দিক দিয়ে বাইরে হয়। সো এটা পুরো এক্সস্ট ফ্যান হিসেবে ইউজ করা হবে এই জায়গায় থাকলে। বড় আছে, হাত দিয়ে ঘোরানো যায়। মানে টাইট করার জন্য কিছু ফ্যান আবার সাথে রাবার ক্লিপ দেয়, যাতে হচ্ছে যে কেসিং এর সাথে ভাইব্রেশন কম যায়। Shit. Alright, we can do this. Damn, this is complex than I thought. সবগুলো একটু তবে ঠিক মতো ফিটিং না হলে এটা আবার একটা ভাইব্রেশন থাকবো কেসিং এর মধ্যে। That is very disturbing. Not a single one of these very smoothly. কি অবস্থা, এটা তো পুরোপুরি স্মুথলি হওয়ার কথা, মজা হইতেছে। অলরাইট, এবার কানেকশন দেওয়া যাক। There you go. যদিও সামনের দিকে এখন পুরোপুরি ব্লু হয়ে রয়েছে, শিওর না সামনে আমি পরে লাল করবো নাকি, আমি দেখতে ভালো লাগছে এখন। And suddenly this PC is making a lot of damn noise. It might get fixed, কিন্তু আমার আগে দেখা দরকার যে এই ফ্যান কোনো ভাইব্রেশন দিতেছে নাকি কেসিং এ। আর গ্রাফিক্স কার্ড প্রচুর সাউন্ড করতেছে।
কোনো কারণ ছাড়াই হুদাই। অবশ্য গ্রাফিক্স কার্ডের ফ্যান ঘুরতেছে প্রায় 3100 আরপিএমে, সেই হিসাবে কমই, সেই হিসাবে বেশি, প্রচুর বেশি। এই ফ্যান হচ্ছে 1500 আরপিএম, আর এটা হচ্ছে 3100 আরপিএম। এটা 2000, সামনের কেসিংয়ে দুইটা 2000। দ্যাটস এ লট অফ ফ্যান অ্যান্ড এ লট অফ আরপিএম। আমরা প্রচুর তাপমাত্রা চেক করা লাগবো। তবে আমরা এখন বায়োসে দেখতে পারি যে ফ্যানের স্পিড কততে আছে। অলরাইট, আমরা এখন বায়োসে, আর বায়োস দেখে যা বুঝলাম সিপিইউ ফ্যানের হেডার সিপিইউ অপশনাল ফ্যানে লাগাইছি, জায়গাটা পরে বানানো লাগবো। এখন এখানে সিপিইউ ফ্যান 1 স্পিডটা হচ্ছে আমার মাত্র লাগানো ফ্যান, যেটা হচ্ছে 1605 1500-1600 মধ্যে চলতেছে, ঠিক আছে। আমি অবশ্য খুব একটা ভাইব্রেশন দেখতেছি না এটাতে, কেসিংয়ের মধ্যে মনে হয় সব ঠিক আছে। তবে কেবল ম্যানেজমেন্ট আরও ভালো মতো করতে হবে, হচ্ছে যে তার সব গ্রুপের লেগে দিচ্ছে দিচ্ছে। আমার গ্রাফিক্স আবার হুদাই নালা সাউন্ড করতেছে, ড্রাইভারের সমস্যা আমি শুন না। যাই, এবার আমরা পরে চেক করবো।